আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে মেক করতেছি গ্রিন চিকেন কারি উইথ পটেটো দিয়ে। তো প্রথমে পেঁয়াজ আর টমেটো দিয়ে পেঁয়াজটাকে সফট করে নিলাম। এখন চিকেনটা ছেড়ে দেব এর মধ্যে, আর চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। এখন ফুল হিটে এটাকে কষাবো ভালোভাবে। তো লবণ, জাস্ট পেঁয়াজ, লবণ আর টমেটো, আর এইখানে আদা, রসুন, কোরিয়ান্ডার, গ্রিন চিলি, এটাকে আমি ব্লেন্ড করে নেব। এক্ষুনি দেবো না, জাস্ট গরম মশলা দেবো, একটু মরিচের গুঁড়ো দেবো না, গরম মশলা, ধনিয়া, অলরেডি ধনিয়া পাতাও দিচ্ছি, তার জন্য অল্প দিলাম, জিরা পাউডার, ব্যাস আর কিছু দেবো না। দিয়ে এটাকে এখন ভালোভাবে কষিয়ে তারপরে আমি ব্লেন্ড করা ইয়েটা দেবো। চিকেনটার পানি বের হয়ে যাক, তখন আমি আদা রসুনের এই মশলাগুলো দিই। এই তো এখন সঙ্গে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আমার গ্রিন যেটা পেস্ট করে রাখা পেস্টটা অ্যাড করবো। সঙ্গে গরম মশলা যেগুলো দেবো, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলোও দিয়ে দেবো। এইভাবে ঢেকে দেবো আমি 15 মিনিটের জন্য। চিকেনটা অলরেডি কুক হয়ে গেছে, আমি 20 মিনিটের মতো কুক করে নিয়েছি। দিয়ে এটাকে দেবো 5 মিনিটস হয়ে যাবে। এই তো আমার শাকের চাটনি, লাই পাতা চাটনি আর চিকেন আজকে বিকেলে রান্না করলাম। যে চিকেনটাতে আমি একটু লেবুর রস শেষে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এতে লেবুর রস দিতে হয়, হাফ পরিমাণ লেবুর রস। এটা খুব মজার চিকেন হয়, আপনারা ট্রাই করে দেখবেন, খুব মজা লাগে। পরোটার সঙ্গে বলেন, রুটির সঙ্গে বলেন, ভাতের সঙ্গে বলেন, সব কিছুতেই যায়। তো আমার আজকের এই সিম্পল একদম ঝটপট রেসিপি, এতে আর কিচ্ছু বেশি মশলা লাগে না। আপনারা ট্রাই করে দেখেন আমার এই রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।